আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আইটেল নতুন একটি স্মার্টফোন নিয়ে এসেছে, আইটেল P40 4G। এই স্মার্টফোনটি আপনারা দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4GB 64GB এবং 3GB 32GB। 3GB 32GB প্রাইস হচ্ছে ৮৯৯০ টাকা এবং 4GB 64GB প্রাইস হচ্ছে ৯৯৯০ টাকা। এই স্মার্টফোনটির মধ্যে বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশন রয়েছে, যেমন এই স্মার্টফোনটিতে আপনি পাচ্ছেন ৬০০০ mAh ব্যাটারি, পাচ্ছেন একটি বিগ স্ক্রিন ডিসপ্লে, রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 18 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। সো ভিউয়ার্স, আরও কি আছে সব কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। এই স্মার্টফোনটি আমি বেশ কিছুদিন ইউজ করেছি, আমার ইউজিং এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সো কথা বাড়তে যাচ্ছি না, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল জেকে টেক বিডি ইউটিউব চ্যানেল। সো ভিউয়ার্স, এখন আমরা দেখব এই স্মার্টফোনটি বক্স কন্টেন্টে আমরা কি পাচ্ছি। বক্সটি ওপেন করলেই প্রথমেই পেয়ে যাবেন একটি ব্যাক কভার, যা একটি হার্ড সিলিকন ব্যাক কভার। পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল গাইড, একটি সিম ইজেক্টর পিন, টাইপ A টু টাইপ B একটি কেবল পাচ্ছেন, 10 ওয়াটের একটি অ্যাডাপ্টার পাচ্ছেন এবং সর্বশেষ রয়েছে আইটেল P40 4G স্মার্টফোনটি। প্রথমে আলোচনা করব এই স্মার্টফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সম্পর্কে। স্মার্টফোনটি প্লাস্টিক বিল্ড বা পলিকার্বনেট ফাইবারে তৈরি স্মার্টফোন। ব্যাক প্যানেলটি কিন্তু পুরোপুরি ফ্ল্যাট করা হয়েছে এবং স্মার্টফোনটি ব্যাক প্যানেলে আমরা টেক্সচার ডিজাইন দেখতে পাচ্ছি, যা আপনি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন। স্মার্টফোনটিতে একটি বড়সড় ক্যামেরা বাম দেখতে পাচ্ছি এবং এখানে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যার অ্যাকুরেসি বেশ ভালো ছিল বাট কিছুটা ঢিলে মনে হয়েছে। স্মার্টফোনটিতে পাচ্ছি আমরা ডুয়েল ক্যামেরা সেটআপ, পাচ্ছি ডুয়েল LED ফ্ল্যাশ। রাইট প্যানেলে পাচ্ছি পাওয়ার বাটন এবং ভলিউম লকার। লেফট প্যানেলে ডেডিকেটেড সিম ট্রে পয়েন্ট পাচ্ছি। নিচের দিকে পাচ্ছি 3.5mm ইয়ারফোন পোর্ট, প্রাইমারি মাইক্রোফোন, স্পিকার গ্রিল এবং পাচ্ছি টাইপ B চার্জিং পোর্ট। এই প্রাইস পয়েন্টে আমরা আশা করেছিলাম স্মার্টফোনটিতে টাইপ C চার্জিং পোর্ট থাকবে, বাট এই স্মার্টফোনটিতে আমরা টাইপ C চার্জিং পোর্ট কিন্তু পাচ্ছি না। এই স্মার্টফোনটির সাউন্ড কোয়ালিটির কথা বলতে গেলে সাউন্ডটা অ্যাভারেজ লেগেছে, আর একটু লাউড হলে ভালো লাগতো। স্মার্টফোনটি ফ্রন্ট প্যানেলে ইউজ করা হয়েছে একটি ইউ নচ ডিসপ্লে। এই প্রাইস অনুযায়ী স্মার্টফোনটির ডিজাইন আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাট আমার কাছে প্রাইস অনুযায়ী যে ডিজাইন আমরা দেখতে পাচ্ছি সেটা ঠিকঠাক ছিল। ডিসপ্লের কথা বলতে গেলে এই স্মার্টফোনটিতে ইউজ করা হয়েছে 6.6 ইঞ্চির IPS HD+ রেজুলেশনের 60 হার্জের রেগুলার রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে। ডিসপ্লের কালার কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ লেগেছে, তবে শার্পনেসে কিছুটা ঘাটতি লক্ষণীয় ছিল। এই স্মার্টফোনটি যারা মিডিয়া কন্টেন্ট লাভার আছেন তাদের কাজ চালিয়ে নেওয়ার মতো, তবে স্মার্টফোনটির টাচ রেসপন্সে মাঝে মাঝে কিছুটা লেটেন্সি দেখতে পেয়েছি, যা এই প্রাইস পয়েন্টে প্রতিটা স্মার্টফোনের মধ্যে আমরা দেখতে পাই। খুবই স্বাভাবিক হিসেবেই এটা আমি দেখছি, বাট প্রাইস অনুযায়ী যদি আমি সিম্ফনির কথা বলি, সিম্ফনি রিসেন্টলি একটা ফোন নিয়ে এসেছে, সিম্ফনি Z60। সেটার মধ্যে কিন্তু IPS HD+ উইথ পাঞ্চ হোল 90 হার্জের একটি ডিসপ্লে দেওয়া হয়েছিল। সো এই প্রাইস অনুযায়ী যদি এখানেও আমরা তাপ পেতাম তাহলে কিন্তু বেটার হতো। পারফরমেন্স, এই স্মার্টফোনটি আপনারা দুটি ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, 3GB 32GB এবং 4GB 64GB। আমার কাছে রয়েছে এই স্মার্টফোনটি 4GB 64GB। এই স্মার্টফোনটির মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 12, যেটা আপনি শুধুমাত্র 4GB 64GB র্যাম রম ভেরিয়েন্টে পাচ্ছেন এবং 3GB 32GBতে আপনারা পাচ্ছেন অ্যান্ড্রয়েড 12 গো এডিশন। স্মার্টফোনটির মধ্যে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে ইউনিঅ্যাসোসির SC9863A। এই প্রসেসরটি 28 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি প্রসেসর। র্যাম ম্যানেজমেন্টের কথা বলতে গেলে এই স্মার্টফোনটির মধ্যে নর্মাল যে অ্যাপগুলো রয়েছে বা বেসিক যে অ্যাপগুলো রয়েছে 5 থেকে 6টি অ্যাপ আমি সোয়াইপ করে ইউজ করেছি, তেমন কোনো প্রবলেম ফেস করিনি। বাট 8 থেকে 10টি অ্যাপ, বেসিক অ্যাপগুলো ইউজ করতে গেলে মাঝে মাঝে কিছুটা ল্যাগ স্টার্টারিং দেখতে পেয়েছি এবং অ্যাপ ওপেনিংয়েও বেশ কিছুটা টাইম নিচ্ছিল। আমরা স্মার্টফোনটির মধ্যে বেশ কিছু অ্যাপও ডাউনলোড করি, সেই ক্ষেত্রে 4 থেকে 5টি অ্যাপ সোয়াইপ করে ইউজ করেছি, তেমন কোনো প্রবলেম ফেস করিনি। বাট হেভি অ্যাপ পুশ করতে গেলে মাঝে মাঝে কিছুটা ল্যাগ ফেস করেছি, যা প্রাইস অনুযায়ী র্যাম ম্যানেজমেন্টের কথা বলতে গেলে অ্যাভারেজ ছিল। এই স্মার্টফোনটিতে একটি এন্ট্রি লেভেল বাজেট সেগমেন্টের প্রসেসর ইউজ করা হয়েছে, যা দিয়ে আপনার যে বেসিক কাজগুলো আছে, যেমন ইমোতে কথা বলা, ভিডিও কলে কথা বলা, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া যে অ্যাপগুলো আছে সেগুলো ইজিলি চালিয়ে নিতে পারবেন, সেই ক্ষেত্রে তেমন কোনো প্রবলেম হবে না। বাট স্মার্টফোনের মধ্যে অনলাইন কিছু কাজ আছে যা আমরা বেসিক কাজগুলো করে থাকি, তাদের জন্য বলবো স্মার্টফোনটিকে ইগনোর করুন। এবং এই স্মার্টফোনটির গেমিং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে মাঝে মাঝে শখের বসে 2D যে গেমগুলো রয়েছে সেগুলো খেলতে পারবেন, বাট হাই এন্ডের যে অনলাইন গেমগুলো রয়েছে সেগুলো খেলতে গেলে ল্যাগ, স্টার্টারিং, ফ্রেম ড্রপ
এই বিষয়গুলো কিন্তু দেখতে পাবেন, যা খুবই স্বাভাবিক একটি ব্যাপার। সো আপনি যদি একজন বেসিক এন্ট্রি লেভেলের নর্মাল ইউজার হয়ে থাকেন, সেই ক্ষেত্রে শুধুমাত্র স্মার্টফোনটি দেখতে পারেন। বাট আপনি যদি একজন হার্ডকোর ইউজার হয়ে থাকেন, আপনার পারফরমেন্সটা কিছুটা ভ্যারি করে আপনার কাছে, সেই ক্ষেত্রে স্মার্টফোনটিকে ইগনোর করার ট্রাই করবেন। ক্যামেরার ক্ষেত্রে এই স্মার্টফোনটির রিয়ার প্যানেলে ডুয়াল রিয়ার ক্যামেরা দেওয়া হয়েছে। মেইন ক্যামেরা 13 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল একটি সেন্সর রয়েছে। ফ্রন্ট সেলফি ক্যামেরা পাচ্ছেন 5 মেগাপিক্সেল। স্মার্টফোনটি ক্যামেরা ইউআইতে ভিডিও, ফটো, পোর্ট্রেট, লো লাইট প্রো এবং মোর অপশনও আরও বেশ কিছু ফিচার পেয়ে যাবেন। ক্যামেরার কথা বলতে গেলে স্মার্টফোনটি ক্যামেরা কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ লেগেছে। ডে লাইট কন্ডিশনে বেশ ন্যাচারাল পিকচার পাচ্ছিলাম এবং কালার কোয়ালিটিও আমার কাছে ঠিকঠাক লেগেছে। ডিটেল কোয়ালিটি ডে লাইটে বেশ ভালোই পাচ্ছি। স্মার্টফোনটির এজ ডিটেকশনও প্রাইস অনুযায়ী অ্যাভারেজ ছিল, আর একটু বেটার হতে পারত। তবে স্মার্টফোনটির কন্ট্রাস্ট রেশিও সেটাও প্রাইস অনুযায়ী লোই মনে হচ্ছে, আরেকটু বেটার হলে ভালো হতো। ফ্রন্ট ক্যামেরার কথা বলতে গেলে যেহেতু এখানে আমরা 5 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাচ্ছি, যা দিয়ে ডে লাইট কন্ডিশনে বেশ ডিটেলফুল একটি পিকচার পাচ্ছিলাম এবং এজ ডিটেকশনও ঠিকঠাক মনে হয়েছে। তবে লো লাইট কন্ডিশনে বেশ কিছুটা সফট করে দিচ্ছিল এবং ডিটেল ভালোই লস হচ্ছিল এবং বেশ কিছুটা নয়েজ দেখতে পাবেন। বেশ কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে একদমই ভুল করবেন না যে ক্যামেরা আপনাদের কাছে কেমন লেগেছে। ব্যাটারিতে এই স্মার্টফোনটিতে 6000 mAh ব্যাটারি দেওয়া হয়েছে, যা এই স্মার্টফোনটির একটি মূল সেলিং পয়েন্ট। এটার বক্সে আপনারা 10 ওয়াটের চার্জার পাচ্ছেন, যা দিয়ে চার্জ করতে প্রায় 4 ঘন্টা প্লাস সময় লাগবে। 18 ওয়াটের চার্জার হলে ভালো হতো, কেননা 10,000 টাকা প্রাইস পয়েন্টে কিন্তু অন্যান্য ব্র্যান্ড 18 ওয়াটের চার্জার প্রোভাইড করছে। সো এটা হলে ভালো হতো। চার্জ ব্যাকআপের কথা বলতে গেলে নর্মালি স্মার্টফোনটির মধ্যে 2 দিনের চার্জ ব্যাকআপ পেয়েছি বেসিক ইউজ করে, বাট হেভি ইউজ করলেও একদিনের বেশি চার্জ ব্যাকআপ দিতে সক্ষম এবং এটার চার্জিং রেজাল্ট আমার কাছে বেশ স্যাটিসফাই বলে মনে হয়েছে। ভিউয়ার্স, আপনি যদি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন অথবা শুধুমাত্র ফোনের মধ্যে সোশ্যাল মিডিয়া যে অ্যাপগুলো আছে সেগুলো ইউজ করেন, যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে কথা বলা, ইমোতে ভিডিও কলে কথা বলা, সো তাদের জন্য এই স্মার্টফোনটি একটি অ্যাভারেজ রেজাল্ট দিতে পারবে। মানে বুঝতেই পারছেন যে বেসিক যে কাজগুলো আছে সেগুলো স্মার্টফোনের মধ্যে করতে পারবেন। বাট আপনি যদি একজন হার্ডকোর ইউজার হয়ে থাকেন, মাঝে মাঝে অনলাইন বিভিন্ন গেম খেলে থাকেন, অনলাইন বিভিন্ন কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে স্মার্টফোনটিকে ইগনোর করবেন, আপনাকে এতটা স্যাটিসফাই রেজাল্ট দিতে পারবে না। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি Itel P40 4G সম্পর্কে একটি বেসিক ধারণা পেয়ে গেছেন। সো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।